আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সরিষার তেল দিয়ে চিকেন তেহারি রেসিপি। বন্ধুরা, আমি এখানে 1 কেজি কক চিকেন নিয়ে নিয়েছি। সেটা আমি পরিষ্কার করে রেগুলার সাইজের থেকে একটু ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পোলার চাউল, এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, জয়ত্রী জায়ফলের গুঁড়ো, দারচিনি, সাদা এলাচ, তেজপাতা, টক দই, ছোট করে আলু কেটে আমি ভেজে নিয়েছি, 1 কাপ পেঁয়াজ, এখানে রসুনের বাটা, আদা বাটা, জিরা বাটা, সরিষার তেল আর কাঁচামরিচ। চলুন বন্ধুরা, আমরা তাহলে রেসিপিটা রান্না করে আসি। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলোতে, আর কড়াইয়ে আমি 50 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করার জন্য ভেজে নেব। সরিষার তেলের জন্য একটু ফেনা হচ্ছে, একটু পরে ঠিক হয়ে যাবে। দেখুন, আমি একটু তেল বেশি নিয়ে নিলাম, কারণ এই তেলে বেরেস্তা ভেজে সেই তেলেই আমি চিকেনটা রান্না করে নেব। ভিউয়ার্স, আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। ওই তেলেই আমি একে একে সব মশলা দিয়ে দিব। আমি দারচিনি দিয়ে দিলাম, 5-6টা সাদা ফল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে আমি একটু পানি অ্যাড করব। আমি সব মশলা একে একে দিয়ে দিব। আদা রসুন বাটা, জিরা বাটা, আর সব গুঁড়ো মশলা দিয়ে দিব। আমি এখন সুন্দর করে কষিয়ে নিব। দেখুন, তেলটা ভেসে উঠলে আমি চিকেনগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। আমি এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো সুন্দর করে সব মশলাগুলো চিকেনের গায়ে লাগিয়ে দিতে হবে, তারপরে কষাবো। আমি চিকেনের মধ্যে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব। আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু কষানোর পরে আমি অন্য টক দই দিয়ে দেব। বন্ধুরা, আমি 5-7 মিনিট মাংসটা
কষিয়ে নিয়েছি। এখন আমি বাদাম বাটা দিয়ে দিব। 1 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দিলাম। 1 কাপ টক দই দিয়ে দিলাম। আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটা সবগুলো মিশিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নিব এবং মাংসটা মোটামুটি সিদ্ধ করে নিব। 3 ভাগ আমি সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, দেখুন আমি 15 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি হালকা ভাজা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আর 10 মিনিট আমি কষিয়ে নেব। দেখুন এইভাবে আমি কষিয়ে নেব। আমি আর 10 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আমি তাতে অল্প সামান্য 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ আমি আগেই মাংসের ভিতরে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম। আমি এখন এতে তেলটা আমার গরম হয়ে গেছে। 2 পিস দারচিনি দিয়ে দিব, 2 পিস তেজপাতা দিয়ে দিলাম, আর 4-5 পিস সাদা এলাচ দিলাম। আমি এখন হালকা করে একটু ভেজে নেব। আর আমি এখানে পোলার চাউল ধুয়ে নিয়েছি। পোলার চাউলগুলো দিয়ে দিলাম। পোলার চাউলগুলো আমি এখন সুন্দর করে ভেজে নেব। আপনাদের বলতে ভুলে গেছি, আমি একটু অল্প আপনার 2 মুঠের মতো আমি একটু মুগ ডাল, ভাজা মুগ ডাল দিয়ে দিয়েছি একটু ফ্লেভারটা আসার জন্য। আর আমি এখানে আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভেজে নেব সুন্দর করে। আমি এটা চাউলগুলো ভেজে নিয়ে তারপরে পানি অ্যাড করব। ভিউয়ার্স, দেখুন এদিকে আমার চিকেনটা প্রায় হওয়ার মুখে। আমি এখন এখানে পেঁয়াজ বেরেস্তা হাফ কাপের মতো দিয়ে দিব। হাফ কাপের মতো আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নেড়ে নিব। আর 5 মিনিট আমি রান্না করে ঢেকে দিব। এদিকে আমার চাউলটাও প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন আমি সুন্দর করে চাউলটা ভেজে নিয়েছি। এখন আমি চাউলের মধ্যে পানি অ্যাড করব। ভিউয়ার্স, আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর
চুলার আঁচটা জোরে দিয়েছি। এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। পানি আপনারা সিদ্ধ অনুযায়ী পানি দিবেন, কারণ পানি কম বেশি লাগতে পারে। আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। দেখুন চাউলটার বলক উঠে এসেছে। আমি এখানে 9-10টা কাঁচামরিচ দিয়ে দিলাম। বলকটা উঠে আসার পরে আমি দেখে নেব যে চাউলটি কেমন সিদ্ধ হয়েছে, তারপরে আমি ডিপেন্ড করে পানি অ্যাড করব কম বেশি। ভিউয়ার্স দেখুন পোলাওটা আমার 3 ভাগ হয়ে গেছে, আর আমি অফ ক্যামেরায় আরও হাফ কেজি পানি দিয়ে দিয়েছি, কারণ আমার পোলাও চাউলটা পুরানো ছিল আর পানি অনেক বেশি লেগেছে। আর এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলো নিচে আর রাইসগুলো উপরে দিয়ে দিব। দেখুন তারপরে জালটা আমি একটু জোরে দিয়ে তারপরে একদম লো দিয়ে দিব, যেন যেটুকু পানি থাকে শুকিয়ে যায়। তারপরে আমি 10 মিনিট পরে আবার ফিরছি। তেহারিটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখুন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিলে নিচের ভাত উপরে আর উপরের ভাতের নিচে দিলে এটা সবটার সঙ্গে লেগে যাবে। ভিউয়ার্স দেখুন আমার চিকেন তেহারিটা রান্না কমপ্লিট। আমি এখন ওপরে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। দেখুন দেখতে বেশ সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিউয়ার্স দেখুন আমার চিকেন তেহারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে ভালোই লাগছে, খেতেও ইনশাল্লাহ ভালো হয়েছে। আর আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আমার রান্নাটা কেমন হয়েছে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না আমার নতুন নতুন আপডেট পেতে। আজ তবে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।